মানিকগঞ্জ জেলা প্রতিনিধি। দেশ স্বাধীনের পর 1972, 1973 ও 1974 সালে বন্যায় বিপুল ক্ষতি হয়েছিল। এরপরও বাংলাদেশ বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে বহুবার। বিশেষ করে 1987, 1988, 1998, 2008 এবং 2017 সালে প্রায় গোটা বাংলাদেশ জুড়ে বড় বন্যা হয়েছে। এছাড়া বিভিন্ন সময়ে বিভিন্ন জেলায় বন্যা হয়েছে বহুবার। বাংলাদেশ প্রকৃতিগতভাবে বিশ্বের দুর্যোগপ্রবণ দেশগুলোর একটি। ঝড় জলের সঙ্গে লড়াই করে আমাদের বেড়ে ওঠা নাতিশীতোষ্ণ এই দেশে বছর ঘুরে 6 ঋতুর দোলা চলে। তবে এখন ষড়ঋতুর দেখা আর না মিললেও গ্রীষ্ম, বর্ষা আর শীতের পরিধি ও ব্যাপ্তি বেড়েছে। সঙ্গে বেড়েছে আরোপিত কিছু ভোগান্তিও। গ্রীষ্মে জলবায়ু পরিবর্তনজনিত কারণে প্রচণ্ড তাপ, বর্ষায় দুর্নীতি আর কূটনৈতিক ব্যর্থতার ফাঁদে জলাবদ্ধতা, বন্যা আর শীতে জলবায়ু ইস্যুতে তীব্র শৈত্যপ্রবাহ, এর সঙ্গেই বসবাস আমাদের। বাংলাদেশের মধ্যে দিয়ে ছোট বড় প্রায় 230টি নদী বয়ে গেছে। মূলত এর জন্যই অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের তুলনায় বন্যা বেশি হয়। সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত এ দেশে বন্যার প্রকোপ দেখা দেয়। এই সময়ে দেশের প্রধান নদী ও উপনদীগুলো হিমালয়ের বরফলা ও উজানের দেশগুলো থেকে নেমে আসা বৃষ্টিতে পানির উচ্চ প্রবাহে প্রবাহিত হয় এবং বন্যায় প্লাবিত হয়। দেশে যায় ফসল, পশু পাখি। তৈরি হয় মানবিক বিপর্যয়। প্রতি বছরই আমাদের ছোট বড় বন্যার অভিজ্ঞতা রয়েছে। তবে কোনো কোনো বছরের বন্যার ভয়াবহতা ভুলবার নয়। সাধারণত বছরের মার্চ থেকে সেপ্টেম্বর মাস বাংলাদেশ বর্ষা ঋতু। এই সময়ের মধ্যে বাংলাদেশের প্রধান নদী ও উপনদীগুলো হিমালয়ের বরফলা ও বৃষ্টির পানিতে তুলনামূলকভাবে পানির উচ্চ প্রবাহে প্রবাহিত হয় এবং বাংলাদেশ বন্যায় প্লাবিত হয়। এক, ভৌগোলিক অবস্থান, ভূতাত্ত্বিক গঠন ও জনসংখ্যার ঘনত্বের কারণে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে দুর্যোগপ্রবণ দেশগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশের মধ্যে দিয়ে ছোট বড় প্রায় 230টি নদী বয়ে গেছে। মূলত এজন্যই অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের তুলনায় বাংলাদেশ বন্যার প্রকোপ বেশি। বন্যা সাধারণত মৌসুমী ঋতুতে হয়ে থাকে, জুন থেকে সেপ্টেম্বর। প্রতি বছর বাংলাদেশের প্রায় 26,000 বর্গ কিলোমিটার এলাকা, 18% বন্যায় প্লাবিত। অতীতে বন্যা বাংলাদেশ ধ্বংসযজ্ঞ চালিয়েছে, বিশেষ করে 1966, 1988, 1998, 2004, 2008, 2017, 2022 সালে। অর্থাৎ দেখা যায়, 2000 সালের পূর্ব পর্যন্ত প্রতি 10 বছর পর বাংলাদেশ একটি বড় বন্যা হয়েছিল। বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে বাংলাদেশ 1988, 1991, 1998 ও 2022 সালে ব্যাপক ধ্বংসাত্মক বন্যা হয়। পদ্মা সেতু আমরা উদ্বোধন করব ইনশাল্লাহ, এবং এই উদ্বোধনের পরে এটাও আল্লাহর একটা আশীর্বাদ হবে। কেন না, দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগটা আমরা অব্যাহত রাখতে পারব। 98 সালে বাংলাদেশের সব থেকে ভয়াবহ এবং দীর্ঘস্থায়ী বন্যার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, ঠিক সেই বন্যার আগে আমরা যমুনা নদীর ওপর বঙ্গবন্ধু যমুনা সেতু উদ্বোধন করেছিলাম। আর সেটা করেছিলাম বলেই উত্তরবঙ্গ থেকে পণ্য পরিবহন সহ সকল কাজের সুবিধা হয়। বন্যায় নদীগুলো আরো ভয়ঙ্কর হয়ে উঠলে প্লাবিত দক্ষিণাঞ্চলে বন্যা পরিস্থিতি মোকাবেলায় তার সরকার